नस्टालजिया अद्भुत अनाबिल आनंद होते चिठी पावा चिठी लेखा चिठी मने पड़ा এবং ওই মানুষগুলোকে মনে পড়ে। আমার ছোটবেলায় মনে আছে যে বন্ধুরা সকালবেলা বাড়িতে এলো, আমি নেই, ওরা কিন্তু একটা চিঠি লিখে যেত, তোর বাড়িতে এসেছিলাম, কালকে বিকেল পাঁচটায় কফি হাউসে দেখা হবে। ওই যে বললাম আমাদের সময়, আর এই সময় আমরা কিন্তু হোয়াটসঅ্যাপটা শিখে নিয়েছি, ফেসবুকটাও আমরা চালাই, কিন্তু আজকের জেনারেশন কি চিঠিটা লিখে? সেই পার্সোনালাইজেশনটা কি করে? কোথাও গিয়ে ওই মেলবন্ধনের জন্যেই আমার আর প্রণামের এই প্রয়াস। আমাদের এই প্রয়াসটা আপনাদের ভালো লাগলে, আপনারা যদি এটাকে এগিয়ে নিয়ে যান, আমাদের খুব ভালো লাগবে। আপনাদের মোটিভেশন, আপনাদের অ্যাপ্রিসিয়েশন আমাদের দরকার। আমাদের একটা ছোট্ট প্রয়াস, যে প্রয়াসটা আমরা ওই মেলবন্ধনটা মাথায় রেখে করেছি, তো ওই মানে ওইভাবেই বলি, শনিবারের বারবেলা আজকের নাটক বৃষ্টি ঋতু পাখি। এবং এই নাটকের মূল চরিত্র, মূল চরিত্র বৃষ্টি ঋতু এবং পাখি নামক তিনজন, মানে তিনটা খুব স্পেশাল ক্যারেক্টার, এবং একটি ছেলে আছে যার নাম মেয়ে, এবং তারও একটা খুব বড় ভূমিকা, এবং সূত্রধর আছেন একজন নাটকে, তিনি এই নাটকটি বেঁধে রাখছেন আমাদের প্রত্যেকটা সেগমেন্টকে। এবং এই বৃষ্টি ঋতু এবং পাখির সঙ্গে যে মেঘের যে সম্পর্ক, যে ইকুয়েশন, সেটাই এই নাটকের মূল মন্ত্র। আমরা শুরু করছি বৃষ্টি ঋতু পাখি। শহর জুড়ে যেন প্রেমের মরশুম, আলোতে মাখামাখি আমার গ্রিন রুম, সহসা নেমে আসে অচেনা প্যারাশুট, তোমাকে ভালোবেসে আমার চিরকুট। শহর জুড়ে যেন প্রেমের মরশুম, আলোতে মাখামাখি আমার বৃন্দু, সহসা নেমে আসে অচেনা প্যারাশুট, তোমাকে ভালোবেসে আমার চিরকুট। তুমি ভেবে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে না যাবে আমার সাথে, যাবে কি না যাবে আমার সাথে, যাবে কি না যাবে। প্রেমের এই খেলার মাঠে রোজই জন্ম নেয় নতুন নতুন গল্প, কোথাও না তো বড্ড রকম বেশি, আবার কোথাও হয়তো কিছু অল্প। ভালোবাসা অভিমানের স্রোতে লজিক বাবা মেনেই চলেন হার, নৌকা ফুটো এ কথাটা জেনেও প্রেমিক যুগল ফুটছে পারাপার। আমাদের এই ছোট্ট নাটকটাতে ভালোবাসার চরিত্ররা আছে, সময় ভেলায় দূরে চলে গেলেও প্রেমের স্রোতে ফিরতে চাইছে কাছে। বৃষ্টি ঋতু পাখিদের সাথে এই নাটকে একটি ছেলে থাকে, মেঘ নামের সেই ছেলেখানি, সাদা পাতায় স্বপ্ন ছবি আঁকে, রঙের বাটি হঠাৎ উল্টে গিয়ে মিলেমিশে যায় প্রতিটি রং। আমার কাজটা নিছক সূত্রধরের, কখনো বা হাসিয়ে দেওয়া সঙ্গে
এই নাটকের প্রথম চ্যাপ্টারে মেঘ ভাবছে বৃষ্টি রানীর কথা। বৃষ্টি ছিল স্কুলের মায়াবিনী, জড়িয়েছিল ভালোবাসার কথা। মেঘ বৃষ্টির সেই ম্যাজিক দিনে আমরা চলুন একটু আভাস পাই। নাটক এবার হতে চলেছে শুরু, আমি বরং নীরব হয়ে যাই। যখন নীরবে দূরে দাঁড়াও এসে যেখানে পথ বেঁকেছি তোমায় ছুটে চাওয়ার কি জানি কি আবেশে দিশা তোমায় ছুটে চাওয়ার মুহূর্ত তোরা কি জানি কি আবেশে দিশাহারা আমি তো ছুটে যাই সে গভীরে আমি তো ছুটে যাই সে নিবিড়ে তুমি মরিচি পড়া ধুমতারা তোমার ছুটে যাওয়ার বৃষ্টি তুই কি আজও বসে আমার কথা ভাবিস? ইট কাঠের বেরঙিন এই ধূসর শহরে আজও কি মনে পড়ে ফেলে আসা দিনগুলো? আর মনে কখনো কোনো নিঃসঙ্গ দুপুরে কত রাস্তা পার হয়েছে তোর হাত ধরে, কোকিল গেয়ে গেছে বসন্তের গান, তোর শরীরের গন্ধ আজ উঠির গায়ে সম্পূর্ণ সে জড়িয়ে আছে আমার মন প্রাণ। আজ সকালে প্রথম ডাকে তোর চিঠি এলো, একটু এলোমেলো হলাম আমি। তোর কলমের জাদুর ছোঁয়া ভীষণ পরিচিত, ভালো লাগে তোরই পাগলামি। আমি মনে হয় ভালোই আছি, সংসারের চাপে অভিনয় করছি প্রতিদিন, মঞ্চে নয় এই অভিনয় নিজের জন্য শুধু, কখনো ধূসর কখনো বা রঙে। জানিস মিষ্টি, সেদিন একটা জিনিস খুঁজে পেলাম, আর এক টাকার ছোট্ট গ্রিটিংস কার্ড। কার্ড একটু পুরনো হলেও লেখাটা পাল্টাইনি, একটু হলেও কথাগুলো অ্যাবসেন্ট। কিন্তু একটা মজার কথা বলতে চাই তোকে, প্লিজ হেসে ফেলিস না আবার। কার্ডের মধ্যে খুঁজে পেলাম তোর দু চোখের জল, কলিযুগে এ এক চমৎকার। চোখের জল তোর কাছেই এসেছিলাম রেখে, আমার ভীষণই ভালো মনে আছে। প্রতিবার তুই ঠেলে সরিয়ে দিতিস জোরে, আমি আসতে চাইলে তোর কাছে। গড়িয়াহাট, গোল পার্ক, লেকের ঘাসগুলো জানত সবাই তোর আর আমার কথা। কৃষ্ণচূড়া গাছটা দিত হালকা করে ছুঁয়ে, ভুলিয়ে দিত তোর অজস্র ব্যথা। পাড়ার পরে ফুচকাওয়ালা ম্যাজিক তেঁতুল জল আজও মনে গেঁথে আছে। কি বলবি মেঘ বল। বৃষ্টি অভিমান সরিয়ে রাখ, কি হবে দুঃখ কষ্টটা বাড়িয়ে, তার চেয়ে বড় এই গানটা শুনে ফেল। পুরোনো আবেগ আর একবার একটু দাঁড়িয়ে, এই গানটা ভীষণ রকম প্রিয় ছিল তোর, সঙ্গী হয়েছে বহুবার দুজনা, অজস্র ঝড় বাদলের নিঃসঙ্গ রাতে হয়েছি আমরা দুজন একাকার। ঢুমতা শহর
दिल खाली खाली बर्तन है और रात है जैसे अंधकुआ इन सूनी अंधेरी रातों में आंसू की जगह आता है धुआं जीने की वजह तो कोई नहीं मरने का बहाना ढूंढता है রঙ্গমঞ্চটাতে কটাই বা অঙ্গ শেষমেশ যায় মিলে
গতকাল ওই কোচিং ক্লাসের মোড়ে मेरा जीत अमर कर दो
बन जाओ मीत है मेरा गीत अमर कर दो हो तो से छू दो तो मेरा गीत अमर कर दो নারে সেরম কোনো ব্যাপার না, আসলে একটু ব্যস্ত হয়ে আছি। ছোটকা এসেছে নিউ জার্সি থেকে, সময় খেলছে পট্ট কানামাছি। বর্দি আসবে ব্যাঙ্গালোর থেকে, সবাই মিলে কালিম্পং যাব। একটু যদি সময় পাই হাতে প্রমিস করছি তোকে চিঠি লিখবো। ঠিক আছে ঋতু, থাকবো অপেক্ষাতে তোর চিঠি বা টেলিফোনের জন্যে। তুই তো আমার গোটা আকাশ, স্বপ্নে দেখা আমার রাজকন্যা। বরসেগা সাবন, বরসেগা সাবন, বরসেগা সাবন, बरसेगा सावन। झूम झूम के दो दिल ऐसे मिलेंगे, आओगी जब तुम हो साथ। अंगना फूल खिलेंगे बरसेगा सावन, बरसेगा सावन। झूम झूम के दो दिल ऐसे मिलेंगे, मोरे सया तो है परदेश। मैं का करू सावन को सुना लागे सजन बिन रे, सुना लागे सजन बिन रे। मैं ढूंढू साजन को मोरे सया तो है परदेश। तुर मोने ने तुर मोने ने तुर मोने ने ओए तो भलोई मोने তোর মনে নে, তোর মনে নে, তোর মনে হয়তো ভালো মনে আছে। আজকাল আর অবাক হই না খুব, ওসব আমায় মানায় না যে বড়, কিন্তু বলতে বাধ্য হচ্ছি ঋতু, তুই আগে ছিলি না আমার তবে। 21 দিন কেটে গেছে প্রায়, তোর কোনো সাড়া শব্দ নেই। বুঝতে পারছি না যে ব্যাপারখানা, আমি তো বন্দি সেতি মিলি। মাঝে গেল আমার জন্মদিন, পেলাম না তোর বার্থডে উইশ। এই ঘটনার পাচ্ছি না কোনো মানে, ধৈর্য আমার করছে যে নিঃশেষ। পারলে একটা জবাব দিস ঋতু, অপেক্ষাতে থাকবো বসে। আমি জানি কোনো মাথা মুন্ডু নেই, ব্যর্থ হবেই আমার এই পাগলামি। সরি মে, দুঃখ পাস না সোনা, উত্তর দিতে হলো একটু দেরি। অনেক দিনই ভাবছি মনে মনে, সময় নিয়ে চলছে কারাকারি। আমি আর থাকবো না এখানে, কাকার সাথে নিউ জার্সি যাব। ওখানেই করব পড়াশোনা কমপ্লিট, তারপর কাজ করব ঠিকই পাব। এসব নিয়ে ব্যস্ত হয়ে আছি, নিঃশ্বাসটাও পাচ্ছি না ঠিক নিতে। অনেক দিনের স্বপ্ন সফল হলো, জীবন বাজি নিতেই হবে জিতে। জীবনের এই হাইওয়েতে এবার প্রবল স্পিডে ছুটবে আমার গাড়ি। তোর শুভেচ্ছা ভীষণ রকম চাই, পাঠা আমায় ভীষণ তাড়াতাড়ি। Down the way where the nights are gay and the sunshine still on the mountain top, I took the trip on a sailing ship, and when I reached Jamaica, I made a stop on
river and the dancing girls are looking here and fro. I must declare my অনেক সাহস করে তোমায় লিখছি চিঠিখানি, হতে পারে গন্ডাখানি ফুল। ভেবেছিলাম তোমায় দেব প্রিয় ফুলের বুকে অথবা রঙিন কাঁধের সাথে ফুল। তারপর চিন্তা ভাবনা করে ভাবলাম এই বেলা কি হবে আর বাড়াবাড়ি করে বলার যখন সময় ছিল লজ্জাবতী আমি ভালোবাসাকে রেখেছিলেন দূরে। অবাক কাণ্ড, কোথায় ছিলে, কোন পৃথিবীর কোণে, একবারও কি আমায় তোমার পড়লই না মনে? আমি তোমার কাছেই ছিলাম দিয়ে তোমায় ভাঙি, আমি ছিলাম স্বপ্ন লোকে ছোট্ট একটা পাখি। চড়ুই শালিক ঢের দেখেছে সঙ্গে হাজার কাক, কিন্তু এই ছোট্ট পাখি কবে দিল ডাক? আমি ছিলাম তোমার পাড়ার ছোট্ট একটা মেয়ে, তুমি তখন খুব পপুলার, দেখতাম তাই চেয়ে। তুমি গাইতে অপূর্ব গান রাজপুত্রের মত, আমি আঁকতাম রূপকথারা মন ভরিয়ে যত। একবারটা বললে না আমায় ভালোবাসো,
ঘন্টা দিন নষ্ট হলো, সঙ্গে কত মাসও পাগল নাকি? তোমার রঙ্গমঞ্চে কত ভিড় দেখে তোমায় মন পড়ত ভীষণ অস্থির। হাঁটতে যখন রাস্তা দিয়ে আমি থাকতাম ছাদে, সেই কথা মনে পড়লে মন আনন্দে কাঁদে। আমি তখন এক্কা ধাক্কা ব্যাডমিন্টন খেলা, ছোট পুতুলের বিয়ে আর আনন্দ মেলা, জানতে পারলে বলতো লোকে পাগলা গারদ যাও, মাটির উপর দাঁড়িয়ে থেকে চাঁদ ধরতে চাও। তাই তো চুপ করেই ছিলাম সারাটা জীবন, যত্ন করে ধরে রেখেছি আমার প্রেমিক মন। আমার প্রেম ভীষণ কোমল, ভাঙলে সর্বনাশ, ওতে অনেক বিড়ম্বনা, ওতে অনেক ত্রাস। বড়ে আছে লগতে হ্যায় ইয়ে ধরতি ইয়ে নদিয়া ইয়ে রহনা ওর তুম, ধরতি ইয়ে নদিয়া ইয়ে রহনা ওর তুম, তুম দিন সবকো ছোড় কে কেসে কল সুবহা বহত আওগি, তুম বিন সব কো ছোড় কে কেসে কল সুবহ যাওগি, মেরে সাথ ইনহে ভি তো তুম বহত আওগি, বড়ে अच्छे लगते हैं ये धरती ये नदिया ये रहना और तुम, किसका रास्ता देखे है दिल है सौदाई, বরসো হ্যায় তনহাই, ভুলি দুনিয়া কভি ভি তুঝে ভি মুঝে ভি ফির ক্যুঁ আঁখ ভরাই, ও কিসকা রাস্তা দেখে হ্যায় দিল হ্যায় সদাই। কোথায় তোমার বাড়ি পাখি, করবে একটু দেখা, তোমার জন্য হয়তো লিখেছি আমার সবই লেখা, বসতে চাই মুখোমুখি চোখে রেখে চোখ, ভুলতে চাই বিষাদ ঘেরা সব না পাওয়ার শোক, ইচ্ছে করছে ক্লান্ত বিকেলে তোমার হাতে হাত রাখি, তুমি আমার অচির পুরে হারিয়ে যাওয়া পাখি। তোমার সঙ্গে আমার দেখা না হওয়াই ভালো, যদিও তুমি দেখিয়েছিলে প্রথম প্রেমের আলো। আমি অতি সাধারণ মেয়ে, কিছুই স্পেশাল নেই, ভিড়ের মধ্যে পড়ে থাকি একটি কোণেতে। এবার বলি আসল কথা, সামনে আমার বিয়ে, নিয়মকানুন মেনে ছাতনা তলায় গিয়ে। ছেলেটিও খুব সাধারণ চেহারার দিক থেকে, গলায় নেই একটু সুর, হাঁটে একটু বেগে, কবিতা লেখার ধারে কাছে নেই লেখে হিসেবের খাতা, কথা বলতে হোঁচট খায় এই মুন্ডু মাথা। তবু আমি সুখী হব ওই মানুষের সাথে, অবশ্য সবকিছুই আছে ভগবানের হাতে। তোমায় লেখা এটাই আমার শেষ চিঠি নেই, তাই তো এতে ভরে দিলাম সবটুকু আবেগ। তুমি আমার রাতের তারা, হয়তো বা ভিনদেশি, দূর থেকে আলো দেবে একটু কম বা বেশি,
সেই আলোর ছোঁয়ায় আমি চলব জীবন ভর, মেঘচে পাখির বলে আপন একটু নয় পর। মাঝে মাঝে তব দেখা পাই, শিরোদি কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই, শিরোদি কেন পাই না, কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয়া, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। ইন্ট্রোডাকশন দেব, আপনারা নামটা বলবেন, নামটা বলবো, বলছি তাও অপরাজিতা ঘোষ, আপনাকে অনেক ধন্যবাদ নাটকের, যার জন্য নাটকটা সম্ভব হয়েছে, আপনাদের সবার প্রিয় প্রণাম। আর যাকে ছাড়া আমরা সবসময় অচল, অ্যান্টনি দার জন্য একটা জোরে হাততালি, আপনাদের সবার জন্য জোরে হাততালি। এরপরে যিনি আছেন তার সম্বন্ধে কোনো কথাই যথেষ্ট নয়, তো আমরা নিলাম বিদায়, অনেক অনেক ধন্যবাদ।